যাক, অবশেষে তিনি আসছেন। এটা হচ্ছে হ্যানয়ের বিখ্যাত ট্রেন স্ট্রিট, আবাসিক গলি যেখানে মানুষজন বাস করে। ক্যাফে কয়েক ইঞ্চি দূরে, তার মধ্যে দিয়ে ট্রেনটা কিন্তু যাতায়াত করে। দারুণ দেখতে, এক্সেলেন্ট লাগছিল কিন্তু। যেহেতু আমি কোনো ক্যাফে বা রেস্টুরেন্টে পে করিনি, সেই জন্য আমি দেয়াল ঘেঁষে কয়েক ইঞ্চি ব্যবধানে দাঁড়িয়েছিলাম। দেখো আমি কোন জায়গাটা দাঁড়িয়েছিলাম, আমার পুরো গা ঘেঁষে ট্রেনটা বেরিয়ে গেল। বেশ একটা অন্যরকম ফিল হচ্ছিল। চলে যাবার পর দেখি না সবাই কি ট্রেন লাইনের ধারে কালেক্ট করছে। আমি কাছে গিয়ে দেখলাম ওই কোল্ড ড্রিঙ্কসের ছিপিগুলো ওরা লাইনের ওপর রেখে দিয়েছে, চলে যাবার পর সমান হয়ে যায়। আমিও নিজের কাছে একটা রেখে দিয়েছি। এরপরে চলে গেলাম আমরা সানডেক।